ভাইয়ের সাথে একটা সম্পর্ক আছে, নয়নের সাথে একটা সম্পর্ক আছে আমার। আর জানিসই জীবনে মেলা ঝামেলা টামেলা তো আমার বের করেছো। এখন ওই সময় যদি আমি ওর বিপরীতে কোনো কথা কই তাহলে সেটা কেন হয় তুই বল। বিপরীত কবিতা তো আমি তো বিপরীত কবি বলিনি, দেশের সম্পর্ক কবিতা আমি তো জানি না তারপরে। কিন্তু যে সন্ধ্যবাড়ে কোন সময় সন্ধ্যবাড়ে হচ্ছে যে আরিয়ান ভাই প্রথম মেয়ের কাছে কয়েছে যে মিস্ত্রি এনে লাগাইছি। এবার তোর কাছে যে দেখা শোনা যে মিস্ত্রি এনে লাগাইছি, প্রথম যখন ফোন দিয়েছে দিয়ে আশিক লাগাইছি, এটা কিরা বিশ্বাস করবে মানে। তারপরে কথা শুনেছিস আমার কাছ থেকে? তারপরে কথা কি? তারপরে আমি ওখান থেকে চলে গেলাম ওই দিনকে। হ্যাঁ হ্যাঁ তারপরে দরজা খুলে গেল আবার, পরে আবার মিস্ত্রি এসে লাগাস ভাই সেটা বলেছে।